এখানে হচ্ছে গরম গরম ভাতের সাথে সার্ডিন ভর্তা, সাথে আছে চিংড়ি। প্রথমে সার্ডিন ভর্তা দিয়ে খাবো। দেখতে কি লোভনীয় লাগতেছে। মাশাআল্লাহ, বেশ মজা হয়েছে। সাথে হচ্ছে চিংড়ি। গাছের টমেটো দিয়ে এই যে চিংড়ি ভুনা। মজার এই সার্ডিন ভর্তাটা বানাতে পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনেপাতা কুচি আর লাগবে সরিষার তেল। সাথে সার্ডিনটাকে ভালো করে ওয়াশ করে নিয়েছি। আপনারা চাইলে টমেটো পিউরিটা ইউজ করতে পারেন, যার যার ইচ্ছা। এক একজন সার্ডিন এক একভাবে বানায়। আমি কীভাবে বানাই সিম্পল ওয়েতে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি হচ্ছে ফ্রাই প্যানে একটু তেল গরম করে নিয়েছি। এখন ফিশগুলো একটু ভেজে নিব, বেশিক্ষণ ভাজার কোনো প্রয়োজন নেই। এখানে আমি রসুন কুচি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। আপনারা রসুন কম বেশি করে নিতে পারেন। আর রসুন কুচি দেওয়ার কারণে এটার ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে। আর সাথে দিয়ে দিব একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও আমি হচ্ছে কাঁচা পেঁয়াজটাই এখানে দিয়ে দিচ্ছি। আর আরেকটু কাঁচা পেঁয়াজ আমি রেখে দিব অল্প পরিমাণ, সেটা ভর্তা করার সময় দিব, বিকজ ওটার ক্রাঞ্চিনেসটা আমার কাছে ভীষণ পছন্দ। সার্ডিন ভাজতে বেশি টাইম লাগে না, 2 থেকে 2.5 মিনিট যথেষ্ট। এখানে আমি ভালো করে মাছটাকে স্ম্যাশ করে নিচ্ছি। আজকে হচ্ছে আমি এই সার্ডিনসটা হচ্ছে বানাবো। আর যেহেতু আমি দেশি মানুষ, দেশি টাইপেরই হচ্ছে ভর্তা বানাবো। এখানে মরিচ নিয়ে নিয়েছি, শুকনো মরিচ, যেটাকে আমি ভালো করে হাত দিয়ে ভেঙে নিব। এখানে লবণ নিয়ে নিলাম, লবণ দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। অল্প একটু কাঁচা রসুন আর একটু পেঁয়াজ রেখে দিয়েছিলাম, আর বাকিটা তো আমি ভেজেই নিয়েছি, সেটা তো অলরেডি আপনাদেরকে দেখিয়েছি। এখানে দিয়ে দিব বেশি করে সরিষার তেল। আর যে কোনো ভর্তায় সরিষার তেল ছাড়া আসলে ভর্তাটা ইনকমপ্লিট। এই যে এটাকে ভালো করে মেখে নিলাম। আর এই মরিচটা দেখতে ঝাল না, বাট এই মরিচটা প্রচুর ঝাল, এই শুকনো মরিচটা প্রচুর ঝাল। এখন এই যে আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর সার্ডিনসটা এক একজন এক একভাবে বানায়। অনেকে হচ্ছে এই ক্যানের মধ্যে যে টমেটো পিওরিটা থাকে সেটা দিয়েও হচ্ছে খায়। আমি ওইটা সবসময় ফেলে দিই, মানে আমি প্রথমবারও ফেলে খেয়েছি, এরপরেও খেয়েছি। এখন আমি ঠিক এই সেম স্টাইলেই খাই, কারণ আমার কাছে এটাই সবচেয়ে বেশি পছন্দের। আর বাঙালি মানেই ভর্তা। কি যে মজা! এটা গরম গরম ভাতের সাথে খুবই মজা লাগে।